মর্নিং, তোমরা কেমন আছো? টুমকির রান্নাঘরে আমি আরেকটা দিনের মতন চলে আসলাম। দেখো, আজকে ইলিশ মাছের মাথা দিয়ে শাপলা করব। তোমরা দেখো। তেলটা দিয়ে দিলাম। ইলিশ মাছের মাথাটাকে এবারে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম 10 মিনিট আগে, এবারে ভাজবো। তোমরা একটু প্লিজ দেখো বড় ভিডিও। ওষুধটা একটু দিলাম। মাথাটা আমার ভাজা হয়ে গেছে। এবারে শাপলাটাকে মাখিয়ে রেখেছিলাম নুন হলুদ দিয়ে। শাপলাটা নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। দেখো, হলুদটা এক ফোঁটা দিয়েছি, নাহলে পরে ভাজলে না হলুদটা পুড়ে যায়। আমার সাথে থেকো। মাথাটা ভেজে তুলে রাখলাম। এবারে কালো জিরে ফোড়ন দেব, আর একটুখানি তেল দেব। আর কিছু মশলা দেব না, কারণ যেহেতু আমি ইলিশ মাছের মাথাটা দিয়ে করব, নুন হলুদ মিষ্টি, ইলিশ মাছের যে স্বাদটা সেটা থাকবে না। আর জিরে বাটা আদা বাটা কিছু দেব না, শুধু কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন, নুন মিষ্টি হলুদ আন্দাজ মতন। দেখতে থাকো। দেখো, আর একটু তেল দিলাম। এবারে কালো জিরে ফোড়ন দেব। কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবারে কাঁচা লঙ্কা ফোড়ন দেব। তারপরে নুন হলুদ মাখানো যে শাপলাটা রেখেছি ওটা দেব। কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে শাপলাগুলো দেব। তোমরা দেখতে থাকো, আর প্লিজ টুমকির পাশে থেকো। এইভাবে বড় ভিডিওটা একটু দেখো, বেশি আজকে বড় করব না। তোমরা প্লিজ সবটা দেখো, টেনে নিয়ে শেষ করে দিও না। একটু হলুদ লাগবে, তারপরে ঢাকনা চাপা দিয়ে দেবো। হলুদ দিয়ে দিলাম, অল্প একটু মিষ্টি দিয়ে দিলাম। এবারে নাড়াচাড়া করে ঢাকনা চাপা দিয়ে দেব মিনিট 4 মিনিট ঢাকনা চাপা দেব। দেখি এবারে কড়াটা ঢাকনা পুড়ে গেছে। দেখো, জল বেরিয়ে গেছে, মজে গেছে। বেশি সেদ্ধ করব না, মোটামুটি আমার সেদ্ধ হয়ে গেছে। এবারে ইলিশ মাছের মাথাটা দিয়ে দিলাম। একটু ভেঙে দিই, বেশি ভাঙবো না, কাটা কাটা হয়ে যাবে। একটু ভেঙে দিচ্ছি। কাটা কাটা হলে বেশি খাওয়া যাবে না, মোটামুটি একটু ভেঙে দিচ্ছি। ইলিশ মাছের মাথা দিয়ে শাপলা, এখন এই বর্ষার দিনের ইলিশ, তার মাথা দিয়ে করেছি। দেখো, পুরো রেডি হয়ে গেছে ইলিশ মাছের মাথা দিয়ে শাপলা। আজকে এটুকুনি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে, প্লিজ পাশে থেকে সাবস্ক্রাইব করুন আর টুমকির সাথে থাকুন। আজকে এই পর্যন্ত। থ্যাংক ইউ।